রেস্তোরাঁয় রান্নার অন্যরকম স্বাদ হয়, যে কোনো রেস্টুরেন্টের রান্নাঘরেই সেটা বোঝা যায়। পিৎজা বাড়িতে কেন ভালো হয় না সেটা রেস্টুরেন্টে কেমনভাবে তৈরি হয় এবং কি কি প্রসেস করা হয় সেটা আমরা দেখব। কারা কারা আসে, কি নেয়, কি খায় সেটা দেখব। নতুন পেটুকদের জন্য বলি, আমি বাঁধন, তোমাদের মতো আমিও একজন পেটুক। তো তোমাদের এই চ্যানেল পেটুক বাঙালির আড্ডাতে তোমাদের স্বাগত। এই চ্যানেল তোমাদের, সাবস্ক্রাইব তোমরাই করবে, আমি এখানে কিছুই বলবো না। বাঙালির জীবন মানেই ভালো খাওয়া দাওয়া, আর সেখানে যদি সে হয় আমার মতো পেটুক তাহলে তো আর কথাই নেই। তো চলো আজ একটা নতুন জায়গায় যাওয়া যাক। এই রেস্টুরেন্টে ইন্ডিয়ান, চাইনিজ অনেক রকম খাবার পাওয়া যায়। অনেকেই এখানে এসে চাইনিজ ট্রাই করে, ইন্ডিয়ান ট্রাই করে। আমরা আসার পর কিছু মেয়েরা এই হোটেলে এসে কিছু অর্ডার করলো। কারো কি চিকেন লাগবে দেবো নাকি দিবি তো হাত দিয়ে হাত খাবে। পুজো সন্ধ্যা সব সময় দেওয়া হয়। এই রাস্তায় হসপিটাল থেকে আসলে মাকো পড়বে, ও এই রাস্তায় তালতলার থেকে আসলে মাকো পড়বে। তো ঠাকুরনগরের খুব বিখ্যাত একটা রেস্টুরেন্ট মাকো। আমরা দেখতে পাচ্ছি এর ডেকোরেশন খুব সুন্দরভাবে করা, বেশি দিনের হোটেল না। যে সার্ভ করছে, যে অর্ডার নিচ্ছে, যে রান্না করে দিচ্ছে, সকলের সঙ্গে কথা বলেই দেখলাম তাদের ব্যবহার খুবই ভালো এবং এর রান্নাঘরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল ডেকোরেটেড। আপনারা ইন্ডিয়ান, চাইনিজ যাই চান এখানে আপনাদের ইনস্ট্যান্ট করে দেবে খুব অল্প সময়ের মধ্যে। দাদা, এই রেস্টুরেন্টের নাম? মাকো। মালিকের নাম? মালিকের নাম হচ্ছে অনিমেষ রায়। অনিমেষ রায়। আর আপনি এখানকার মেন শেফ? আমি এখানকার মেন শেফ। নাম? নাম বিপ্লব রায়। বিপ্লব রায়। তো এটা কতদিন হলো খুলেছে? এইটা আমরা গত বছর, আগের বছরে যে পঞ্চমীর দিন ওপেন করা হয়েছে। এক বছর হয়েছে। তো এখানে স্পেশাল কি কি খাওয়া আছে? মকটেল দেওয়া হচ্ছে, প্লাস ইন্ডিয়ান, চাইনিজ এবং মাকো ক্লাসিক পিৎজা। আচ্ছা, মাকো ক্লাসিক পিৎজাটা স্পেশাল। আমরা ট্রাই করব অবশ্যই। আপনাদের হোম ডেলিভারি তো দেওয়া হয়? আমাদের হোম ডেলিভারি এখান থেকে দেওয়া হচ্ছে। এখান থেকে আমরা চাঁদপাড়া, গাইঘাটা, ঠাকুরনগর এরিয়া, আমরা 3 কিলোমিটারের ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি এবং ফ্রি। তো সবাই শুনতে পারলেন যে এটা একদম ফ্রি। আপনারা চাইলে বাড়ি বসে হোম ডেলিভারি নিতে পারেন। আমি নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। খোলা বন্ধর টাইমটা কখন? আমাদের 12টা থেকে ওপেনিং হচ্ছে, রাত্র 10:30টায় ক্লোজ হচ্ছে। আচ্ছা, এর ভিতরে আমাদের চালু হচ্ছে। হ্যাঁ, তো এর কি মানে সপ্তাহে কোনো দিন বন্ধ বা? আমাদের সপ্তাহে কোনো দিন হোটেল বন্ধ থাকে না। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ আপনার। থ্যাংক ইউ।
এখানে যে ড্রিঙ্কসটা আমি অর্ডার দিয়েছি মিন্ট মজিটো, সেটা কিভাবে তৈরি হয় স্টেপ বাই স্টেপ আমরা দেখব। এখানে বিভিন্ন রকম মশলা এবং লেবু বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি হচ্ছে। তো চলুন আমরা দেখি কিভাবে মিন্ট মজিটো তৈরি করা হয়। পিৎজা কি কি দিয়ে তৈরি হয় এবং পিৎজার উপরে কি কি দেওয়া হয় সেগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এরা আলাদা আলাদা করে রেখে দিয়েছে কেটে, এবং টাটকা প্রোডাক্টই এরা পিৎজার উপরে দেয়। আমরা দেখে নিই কি কি আছে। ফ্রাই অনিয়ন দেওয়ার পরে আমি এখন যাচ্ছি এই আমাদের পিৎজা চিজ দেওয়ার জন্য। চিকেন আমাদের স্পেশাল একটা সস বানানো আছে, সেই সসটা দিয়ে আমরা চিকেনটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার পরে আমরা চিকেনটা এবার পিৎজার উপরে দিচ্ছি। দিয়ে এবার আমরা ফ্রাই ক্যাপসিকাম দেওয়ার পরে হালকা একটু আবার চিজ দিয়ে আমরা এবার ব্রাউন লিখতে চলো তুমি যাওয়ার পর গ্রিন চিলি আমরা ব্রাউন গার্লিক, এরপরে আমাদের
স্পেশাল মশলা। মশলা তৈরি হয়। তো দেখুন পিৎজা রেডি করার পর কত সুন্দর দেখাচ্ছে। তৈরি করার পর যে এত সুন্দর দেখায় সেটা আজ প্রথমবার আমি উপলব্ধি করলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কমেন্টসে অবশ্যই বলবেন কেমন লাগছে। তো এবার এটাকে ওভেনের মধ্যে ঢোকানো হবে। রান্নাঘরে গেলেই আমরা দেখতে পেলাম কেউ পেঁয়াজ কাটছে, তো কেউ টমেটো কাটছে। তো খুব সুন্দরভাবে এরা পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিচ্ছে। প্যান ফ্রাইড মোমো কীভাবে তৈরি করা হয় সেটা আমরা দেখব, কারণ আমরা প্যান ফ্রাইড মোমো অর্ডার দিয়েছি। তো চলুন দেখা যায় প্যান ফ্রাইড মোমো কীভাবে তৈরি করা হয়। স্টেপ বাই স্টেপ দেখব আমরা। এই রেস্টুরেন্টের রান্নাঘরেই বোঝা যায় যে কেমনভাবে রান্না করা হয় এবং এত স্বাদ কেন রেস্টুরেন্টের রান্নায় হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কড়াইয়ের মধ্যেও আগুন ধরে যাচ্ছে। এই যে ফায়ার বার্ন মশলাটা, এটার স্বাদ একদম আলাদা। আমরা যে নর্মাল মশলাটা তৈরি করি তার একটা টেস্ট, আর এই ফায়ার বার্ন মশলার আর এক রকম টেস্ট। তো আই থিঙ্ক প্যান ফ্রাইড মোমো এত টেস্টি হয় তার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে এই বার্নিং মশলাটার জন্য।
খুব সুন্দরভাবে এই প্যান ফ্রাইড মোমোটা তৈরি হলো এবং এটা এখন গার্নিশিং হচ্ছে। দাদারা গার্নিশিংটাও খুব সুন্দরভাবে করছে। প্লেটে যেভাবে গার্নিশ করছে, প্লেটটা দেখতে দারুণ লাগছে। আমরা কিচেনে অনেক কিছুই রান্না দেখলাম, তো এখানকার সবথেকে যে পপুলার ম্যাকো ক্লাসিক পিৎজা, ওটা অর্ডার দিয়ে দেখি কেমন, খেয়ে দেখি। দাদা, আমাদের এই খাবারগুলো একটু এনে দিতে হবে, ঠিক আছে? একটু তাড়াতাড়ি। থ্যাংক ইউ। আর খুব তাড়াতাড়ি এসে গেছে আমাদের অর্ডার। আমরা এখন খেয়ে বলবো যে কোনটা কেমন। তো এটা আমাদের প্যান ফ্রাইড মোমো, এটা হচ্ছে মাকোর ক্লাসিক যে স্পেশাল পিৎজা আছে ওটা, আর ড্রিঙ্কসটার নাম হচ্ছে মিন্ট মোজিটো। তো খেয়ে দেখি কোনটা কেমন। এদের অর্ডার দেওয়ার খুব তাড়াতাড়ি আমরা 15 মিনিট, হাইয়েস্টলি 15 মিনিটের মধ্যেই সমস্ত অর্ডার পেয়ে গেছি। তো খেয়ে দেখবো আমরা কোনটা কেমন। তো প্রথমে আমরা যে মেন কোর্স আছে, মানে মেন যে অ্যাট্রাকশন পিৎজার, ওটা ট্রাই করছি না। আমরা প্যান ফ্রাইড মোমোটা ট্রাই করে দেখবো যে কেমন। টেস্টটা অসাধারণ করেছে। প্যান ফ্রাইড মোমোর দাম আপনার পড়ছে 6 পিস দিচ্ছে এরা 109 টাকা। খুব সুন্দর, টেস্ট দারুণ করেছে। আর হচ্ছে এর যে ড্রিঙ্কসটা দিয়েছে মিন্ট মোজিটো, তার দাম 75 টাকা নিয়েছে। আই থিঙ্ক একটু বেশি দাম, কিন্তু টেস্ট খারাপ না, ভালো। একটু মনে হচ্ছে প্রাইসটা একটু বেশি। প্যান ফ্রাইড মোমো যেটা আছে তার প্রাইসটা ঠিকঠাক। আর এদের যে স্পেশাল ম্যাকো ক্লাসিক পিৎজা আছে সেটার দাম নিয়েছে 199 টাকা। ও ডমিনোসের পিৎজা যেরকম আপনারা খেয়ে থাকেন, আমি বলবো তার থেকে খুব একটা খারাপ না। কিন্তু ডমিনোসের পিৎজার টেস্ট অন্যরকম, এই পিৎজার টেস্টটা অন্যরকম, কিন্তু খারাপ না। আপনারা টেস্ট করতে পারেন। দামও বেশি না, নন ভেজ কি ভেজ যেটাই আপনারা নিন, এটার রেট 199 টাকা। তো
খুব একটা বেশি না, কারণ ডমিনোজের এই পিৎজাটায় আপনি যখন নিতে যাবেন তখন 400-500 টাকা নিয়ে নেবে আপনার কাছ থেকে। তো টেস্ট হিসাবে এবং দাম হিসাবে এটা ঠিক আছে, আপনারা ট্রাই করতেই পারেন। আর খুব ধন্যবাদ, ভালো লাগলে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন, আর আমাকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।